আসসালামু আলাইকুম। চুনো মাছ রেসিপি করার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভালো তারে ভেজে নিলাম। ভেজে নেবার পর কড়াইয়ে তেল দিলাম 5 চামচ। এরপর আমি 2টি পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। এরপর তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর ভালো তারে একটু নাড়াচাড়া করে নরম করে নেব। দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এরপর আমি এতে দিয়ে দেব দিলাম 1 চামচ নুন। নুনটাকে দেওয়ার পর ভালো তারে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এরপর আমি দিয়ে দিলাম একটি টমেটো, 4টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো তারে মাখিয়ে দিলাম। মাখিয়ে নেবার পর এরপর দিয়ে দেবো মশলায় আছে হলুদ গুঁড়া 1 চামচ, এটা আমি ছোট চামচের ব্যবহার করছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, এরপর ধনে গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ এবং একটু মাখিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা বাটা 1 চামচ। এরপর দিয়ে দিলাম অল্পটুকু জল। এরপর একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর এরপর আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে মশলাটুকু নরম হয়ে যায়। দেখুন 1 মিনিট পর খুললাম এবং গ্যাসটা লো মিডিয়াম আঁচেই থাকবে। দেখুন টমেটো সব কিছু কেমন নরম হয়ে এসেছে। এরকম খুন্তির সাহায্যে আমি এইভাবে ঠুকে ঠুকে কাই করে ফেলবো। এরকম আস্তে আস্তে ঠুকে ঠুকে কাই বানিয়ে নিতে হবে। দেখুন তেলটা দাঁড়িয়ে এসেছে, এতে একটুও পানি নেই, সবটুকু মশলা তেলের ওপরেই আছে। এইভাবে ঠুকে ঠুকে আমি মশলাটা কাই করে ফেললাম। দেখুন এরপর আমি এতে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার মতো জল। জলটা বেশি দেওয়ার দরকার নেই, এতটুকু হলেই হবে। এই পর্যায়ে আপনারা নুনটা একটু চেখে নেবেন। দেখুন ফুটে এসেছে। এরপর আমি এতে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম।
এবং গ্যাসটা আস্তে করে দিলাম। মাছগুলোকে এইভাবে ডুবিয়ে দেবো ভালো তারে এবং গ্যাসটা লো মিডিয়াম আঁচেই রেখে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর আমি 2 মিনিট পর খুলব। দেখুন 2 মিনিট পর খুলছি, জলগুলো সব শুকিয়ে গেছে এবং তলায় এইভাবে খুন্তিটা আস্তে আস্তে ঢুকিয়ে দিলে উঠে আসবে, তলায় বসার কিছু থাকবে না। দেখুন তেলটা দাঁড়িয়ে পড়েছে, কত সুন্দর স্বাদের চুনো মাছ।